আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটি হচ্ছে ইলেকট্রিক সেলাই মেশিন। তো সেলাই মেশিন এখানে আমরা কম বেশি সব মেয়েরাই ইউজ করি বাসায় টুকিটাকি কিছু জামা কাপড় সেলাই করার জন্য। তো এটা আমি কোথা থেকে কিনেছি, কত দাম দিয়ে কিনেছি, কিভাবে কিনলাম সেটাই শেয়ার করব। তো আমি একটি মার্কেট থেকে নিয়েছি। এখানে আমাদের বাসার পাশে একটি মার্কেট আছে ইলেকট্রিক ছাতুর। তো ছাতুর থেকে আমি এই ব্র্যান্ডের একটি সেলাই মেশিন নিয়েছি, কপার ব্র্যান্ড। তো এটা হচ্ছে স্মল, আমি ছোটটা নিয়েছি, আমি বড়টা নিই নাই। বড়টা নিয়ে নিই কারণ হচ্ছে আমি যেহেতু এটা কখনো ইউজ করিনি এই জন্য। তো ছোটটা নিলাম জাস্ট শেখার জন্য। তো এটাকে প্যাডেলের সাহায্যে সেলাই করতে হবে। আর এখানে কিছু হচ্ছে বিবরণ দেওয়া আছে কিভাবে আপনি শুয়ে সুতা ভরবেন আর কোনগুলা কি কাজ সেগুলো এখানে দেওয়া আছে। তো এটা হচ্ছে ইতালি ব্র্যান্ডের। এটা ইতালি ব্র্যান্ডের, মেড ইন ইতালি। তো এটার দাম পড়েছে 25 ইউরো, বাংলাদেশি টাকায় এটা 3000-এর মতো খরচ পড়ে। তো এটা বিদেশে এগুলো কেনা আসলে সহজ, বাংলাদেশে একটু কঠিন, আরও বেশি দাম পড়ে। তো এই মেশিনের সাথে কি দিয়েছে সেটাই আমি দেখাচ্ছি। কয়েকটি ববিন, সুতা, আর দিয়েছে হচ্ছে প্যাডেল, আর একটি হচ্ছে ইলেকট্রিক চার্জার যেটার সাহায্যে আমি সেলাই করব। তো আপনারা সবসময় কেনার সময় একটু দেখে শুনে নেবেন, কারণ অনেক সময় ভিতরে ভালো থাকে না। তো এখানে একটি বই আছে, বইয়ের মধ্যে দুইটা ভাষা ইউজ করা আছে, একটি ইতালি ভাষা আর একটা হচ্ছে ইংরেজি ভাষা। দুই ভাষায় লেখা আছে, দুই ভাষায় এর বিবরণ দেওয়া আছে। তো আপনারা যেটা সুবিধা সেটা দেখে নিতে পারেন। ইতালিতে যারা থাকে তারা ইতালি ভাষায় জেনে নিতে পারবে, আর যারা ইংরেজি ভালো পারে তো ইংরেজি দেখে নিতে পারবে। তো এটার গ্যারান্টি হচ্ছে 2 বছর। তার মধ্যে যদি কোনো নষ্ট হয়ে যায় বা কোনো সমস্যা হয় তাহলে ওরা সেটা রেসপন্স করবে। এখানে দুটো বাটন আছে, মানে ববিনের এই যে উপরে যে সুতার নিচে অন অফ, আর হচ্ছে লেফট রাইট। এটাতে আপনি মানে যদি একবারেই মানে সেলাই চলতেই থাকবে, অন করে দিলেই হবে, শুধু সেলাই চলতেই থাকবে, থামবে না। আর এই বাটনগুলো না চালালেও আপনি প্যাডেল দিয়ে সেলাই করতে পারবেন আপনারা। তো আমি ববিন কোথায় থাকে সেটাই দেখাচ্ছি। তো এটা হচ্ছে মানে টেনে বের করা যাবে না, ছোট্ট একটি সুই কিংবা কোনো পিনের সাহায্যে এটাকে খুলতে হবে, ববিনটা খুলে আবার লাগাতে হবে। তো ববিনের হচ্ছে কভারটা আমি খুলে দেখাচ্ছি, ববিনটা কোথায় থাকে আর কিভাবে মানে ইউজ করতে হয়। তো ওরা একটা ছোট্ট একটি কাপড় দিয়েছিল সেলাই করার জন্য। তো খুবই ছোট মেশিন, কিন্তু এটা কাজ করবে জাস্ট আমরা বাসায় অনেক সময় টুকিটাকি অনেক কিছু আমাদের সেলাই করতে হয়, দেখা যায় সব সময় দর্জির কাছে যাওয়া সম্ভব হয় না, টেইলার্সে যাওয়াটা, আর বিদেশে সবসময় তো টেইলার্স পাওয়া যায় না। তো আমি সব কিছুই ভালো করে এখানে সেলাই মেশিনের সবগুলোই দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তো পিছনে দুইটা পিন আছে, একটা হচ্ছে প্যাডেলের আর একটা হচ্ছে চার্জারের। তো আমার ভিডিওটা সবার কেমন লাগলো সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। সবাইকে দেখার জন্য